हेलो व्यूअर्स, थैंक यू फॉर वाचिंग नेटवर्क स्कूल पीडी। आजकल वीडियो तो मैं अपना देखकर देखा बो कि भावे वर्चुअल बॉक्स इंस्टॉल करते हैं एवं शे वर्चुअल बॉक्स के भीतरे कि भावे एक टी वर्चुअल मशीन कि भावे क्रिएट कर बन, जमान लिनक्स मशीन, लिनक्स सर्वर, विंडोज सर्वर, विंडोज सर्वर मशीन, विंडोज 10, जस्ट वर्चुअल जी प्लेटफॉर्म रहे छे, शे प्लेटफॉर्म में मुद्दे ओरेकल वर्चुअल बॉक्स एक खूब पॉपुलर एक सॉफ्टवेयर। तो आसुन क्या से आगे इन्स्टल करब यटार जो आस गूगल क्रोमे एसे जस्ट ओरेकल वीएम वर्चुअल बॉक्स लिखे क्लिक कर ले चले आसबे। सो एखाने दें वेबसाइटे आसार पर जस्ट अपनी जो विंडोज यूज करें तो विंडोजर जो विंडोज प्लैटफर्म विंडोज जस्ट विंडोज इन्स्टलर एखे क्लिक करबें। जस्ट अपनार आईओएस फाइल इन्स्टल हो जाए मैकर जो मैक सोलारिस एरपर जो आप लिनक्स प्लैटफर्म करते चान उबुंटु इन्स्टल करबें। बट एखे एक कथा रही है से आपनी सफ्टवेयर इन्स्टल करार वर्चुअल बॉक्स इन्स्टल करार आपनर एर साथ एक्सटेंशन पैक इन्स्टल कर दें अपनी से रान रान करते हैं। तो विंडोजर जो विंडोज मैक ओएस सोलारिस एंड लिनक्सर वर्चुअल एक एक्सटेंशन पैक प्लैटफर्मे एक्सटेंशन पैकटी जस्ट डाउनलोड कर अपना कम्पिटारे रखले डेस्कटपे रखले ही जाए। सो ए डाउनलोड कर डाउनलोड करा बिकज हमार डाउनलोड कर आगे ही आस्ट एखी एक मेशिन क्रिएट करा अपन के देखो जो ओरेकल वर्चुअल बक्से क्यों एक मेशिन क्रिएट करबें। जस्ट सफ्टवेयर ऑन करी जस्ट ए रकम थकबे इंटरफेस। तो ये हे अपना ओरेकल वर्चुअल बॉक्स मैनेजर जस्ट एखे एस राइट क्लिक करबें। राइट क्लिक कर लेते अथवा एखे क्लिक कर लेने मेशिने क्लिक कर लेव एड जो अपनी को मेशिन एड करते चान वर्चुअल हार्ड डिस्क थे अपनर तो ये एड करो अपने नतून एक मेशिन क्रिएट कर देखा जस्ट न्यू এখন নেম কি দিব জাস্ট আমি যেহেতু লিনাক্স ইনস্টল করতে যাচ্ছি তাই লিনাক্স এখানে দেখুন টাইপ চলে আসছে আপনি অন্যান্য টাইপ চাইলেও করতে পারবেন আদার যে সোলারিস আইবিএম ম্যাক রয়েছে সেগুলো তো আমি লিনাক্স করছি লিনাক্স থাকবে 64 বিট আমি 64 বিট করব 32 বিট চাইলে আপনি 32 বিট করবেন চেঞ্জ করে নেবেন তো আমি 64 বিটেরই করব জাস্ট এখানে টাইপ করব নেক্সট नेक्स्ट चले आसार पर मेमोरि साइज कत दीब आमार रैम जेहेतु कम रही है तई अपना चाहले बाड़िए नीते पारें जादेर 8 GB आछे बा 16 GB रही है तारा चाहले बाड़िए नीते पारें। तो आमी 1024 दीब आमार रैम जेहेतु रही है 1000 8 GB रैम रही है आमार तो आमी 1024 निब जस्ट नेक्स्ट। एरपे एखे हार्ड डिस्कर जो इंटरफेस हार्ड डिस्क आसले रिकमेंडेड 8 GB आनी चाहले कत नीते पारें। तो आपनी जदि को हार्ड डिस्क आपनर आगे थे तेल यूज एंड एक्जिस्टिंग वर्चुअल हार्ड डिस्क एखे जस्ट क्लिक करबें। तो हमार जेहेतु वर्चुअल हार्ड डिस्क नहीं जस्ट नतून एक हार्ड डिस्क क्रिएट करब जस्ट क्रिएट। एरपे आपनी अपनार एक्सटेंशन पैकगुलो की एक्सटेंशन की रखबें अपना वर्चुअल हार्ड डिस्कर VDI वर्चुअल बॉक्स डिस्क इमेज वर्चुअल हार्ड डिस्क वर्चुअल मशीन डिस्क। तो VDI रखले VSD वर्चुअल हार्ड डिस्क रखले तो VDI ते ही थाकलो आमार जस्ट क्लिक। एरपे अपना हे एलोकेशन कि अपनी फिक्सड जे अपनी हार्ड डिस्कटी निच्छेन फिक्सड साइज थाकबे और डायनामिकली एलोकेटेड। तो डायनामिकली एलोकेटेड कि आसले आपनी जतटुकू यूज करछेन ततटुकू आपनार थाकबे आपनी चाइले आबार जतटुकू यूज माने बाड़िए मने करेन आपनार 1 GB आपनी यूज करछेन 1 GB थाकबे आपनी পরবর্তীতে আরো 2 GB ইউজ করতেছেন আপনার যতটুকু লাগবে সে ডাইনামিক্যালি সে অ্যালোকেটেড করে নেবে। আর ফিক্সড দিলে আপনার 5 GB দিয়েছেন বা 8 GB দিয়েছেন 8 GB আপনার থাকবে ফিক্সড থাকবে এটা ফিক্সড যেটাকে বলে। তো আমি ডাইনামিক্যালি অ্যালোকেটেড দিচ্ছি জাস্ট ক্রিয়েট নেক্সট। এই যে VDI এক্সটেনশন এটা কোথায় থাকবে আপনার মানে ফাইল লোকেশনটা কোথায় আপনি কোন ফাইলে দিতে চান আপনি সি ড্রাইভ থেকে যদি নিতে চান তাহলে আপনি সি ড্রাইভেই রাখবেন। তো আমি চেঞ্জ করে আসলে ফাইলটা কোথায় রাখবো সেটা দেখাবো
আমি করতে যাচ্ছি আপনার এফ ড্রাইভ ফাঁকা জি ড্রাইভে করতে যাচ্ছি। তো সো এখানে জাস্ট সেভ ক্রিয়েট, বাস আমার কাজ শেষ। এখন ফার্স্ট আমাদের কাজটি শেষ হয়ে গেছে, এখন নেক্সট কাজ যেটি হচ্ছে এই যে লিনাক্স মেশিন ক্রিয়েট হয়ে গেছে, এখানে এসে সেটিংস, সেটিংসে আসার পর জেনারেলস অ্যাডভান্স যা আছে তাই থাকবে, সিস্টেমে আসার পর দেন এই ফ্লপি থাকবে, আর যদি আমি যখন হার্ড ডিস্ক থাকতো আমার তাহলে আমি জাস্ট হার্ড ডিস্কটি চেক করে উপরে এনে নিয়ে এসে দিতাম, দেন দেন হার্ড ডিস্ক আমি অ্যাড করতাম। তো হার্ড ডিস্ক নেই, আমি অপটিক্যাল ড্রাইভ দিয়ে করব, অপটিক্যালটিকে উপরে নিয়ে যাব, দেন প্রসেসর যা আছে তাই থাকবে, ডিসপ্লে ডিসপ্লে মেমোরিটা আমরা ফুল দিয়ে দিব, ভিডিও মেমোরি, এতে রেজুলেশন ভালো থাকবে। স্টোরেজ, এই স্টোরেজের এখানে দেখুন, স্টোরেজের এখানে জাস্ট এখন আমাদেরকে যে আইএসও ফাইলটি আছে লিনাক্সে সেটিকে দেখিয়ে দিতে হবে। তো এমটি রয়েছে এখানে, জাস্ট এই এইখানে এসে ক্লিক করতে হবে, ক্লিক এখানে সেন্ট ওয়েজ আমার আছে, আপনাদের আপনাদের যেখানে থাকবে হার্ড ডিস্কে চুজ, আর এখানে এসে জাস্ট এটা ক্লিক করবেন, দেন চুজ এ ডিস্ক ফাইল, এখানে চুজ আপনার কম্পিউটার থেকে সে খুঁজে নেবে, অ্যাড আপনার ফাইলটি যেখানে আছে সেখানে দেখিয়ে দিবেন, আমার এই যে এখানে আছে এফ ড্রাইভে, সো ওপেন এই চলে আসছে, সিলেক্ট করে চুজ, এই যে এখন চলে আসছে সেন্ট ওয়েজ, জাস্ট এখন ওকে, এখন মেশিনটি স্টার্ট করব, জাস্ট স্টার্ট নর্মাল স্টার্ট। এখন জাস্ট আমাদের লিনাক্স মেশিনটি ইনস্টলেশন প্রসেস শুরু হয়ে গেছে, এখন আমি সেন্ট ওএস করছি, সেন্ট ওএস ইনস্টল, নিচেরটি হচ্ছে দিস টেস্ট দিস মিডিয়া অফ ইনস্টলেশন আর ট্রাভেল শুট, আপনি যদি ট্রাভেল শুট করতে চান দেন আপনার যদি কোনো লিনাক্স মেশিনের প্রবলেম থাকে দেন আপনি এআইএস ফাইল দিয়ে ট্রাভেল শুট করে নিতে পারবেন। তো আমি যেহেতু ইনস্টল করছি, ইনস্টল সেন্ট ওএস, জাস্ট এটা সিলেক্ট করে ইন্টার, স্ক্রিনটা ফুল করতে চাইলে জাস্ট এখানে এসে 150 দিচ্ছি আমি, ইনস্টলেশন শুরু হয়ে গেছে। আমি জিনোম ডেস্কটপ দিচ্ছি, জিনোমটা হচ্ছে আপনাদের গ্রাফিক্যাল ইন্টারফেস, আর কোর যেটি সেটি হচ্ছে মিনিমাল একটি ইন্টারফেস আছে যেটার মধ্যে আপনি সেই গ্রাফিক্যাল ইন্টারফেসটা, এই ইন্টারফেসটা পাবেন না তখন, তখন আপনাকে কমান্ড লাইনে কাজ করতে হবে। তো আমি জিনোম ডেস্কটপ দিচ্ছি, সো আমি গ্রাফিক্যালি কাজ করতে চাই, জাস্ট এখানে ইংলিশ ইউনাইটেড স্টেটস কন্টিনিউ, এই ইন্টারফেসে এসে জাস্ট আপনাকে ডেট অ্যান্ড টাইম আপনি চাইলে এখন দিয়ে দিতে পারেন, ল্যাঙ্গুয়েজ তো আমি দিয়েছি এখনই, জাস্ট এখন ইনস্টলেশন সার্চ মিডিয়া ইনস্টলেশন মিনিমাল ইনস্টলেশন, এই যে একটু আগে যেটি বলছিলাম, তো ইনস্টলেশন সার্চ যেটি সেটিতে দেওয়াই আছে ডান, এখন জাস্ট মিনিমালের এখানে এসে আমার দেখিয়ে দিতে হবে কোনটি, এই যে জিনোম ডেস্কটপ এটি হচ্ছে গ্রাফিক্যাল ইন্টারফেস, আর মিনিমাল ইনস্টলেশন যেটা সেটা হচ্ছে আপনার সিএমডি কমান্ড লাইন দিয়ে করতে হবে সিএমডি দিয়ে। সো আমি এটি করছি, এটি সিলেক্ট জিনোম ডেস্কটপ সিলেক্ট করে ডান, সে সফটওয়্যার চেক করছে, একটু সময় নিচ্ছে সে চেক করছে আর কি, সে সব সফটওয়্যারগুলো চেক করছে যে ইনস্টলেশন আমরা কী কী ইনস্টল করব, সেগুলো চেক করে আমাদেরকে সফটওয়্যার সে তারপর কনফার্মেশন দিবে, কনফার্মেশন দিলে দেন আমরা ইনস্টলেশনে যাব। সো এটি জিনোম ডেস্কটপ, সে সফটওয়্যার ওকে বলছে, সে নো ডিস্ক সিলেক্টেড, এখন সে সিস্টেমের এখানে আসুন, জাস্ট এই যে ইনস্টলেশন ডেস্টিনেশন হার্ড ডিস্ক যেটি আমি সেটা দিলাম অটোমেটিক্যালি নিয়ে নেবে, জাস্ট ডান দিচ্ছি, আর আপনারা চাইলে আই উইল কনফিগার পার্টিশন, নিজেরা কনফিগার পার্টিশন কনফিগার করে নিতে পারবেন। তো আমি কনফিগার পার্টিশন
तो आमी पार्टीशन एक टी कॉन्फ़िगरेशन ही रख बो तो ऑटोमेटिकली कॉन्फ़िगरेशन दिए ची सेने ने बे सो जस्ट इकने तब दिंग बिंग इंस्टॉलेशन रूट पासवर्ड आमी पासवर्ड दी ची एक टी अच्छे अपना सो आमी रूटर पासवर्ड दी ची रूटर पासवर्ड दे अजन आमदे की करता होगे शेरे प्रथम एक टी अपरकस दीता होगे देन एक टी लोअर केस थक बे में एक टी सिंबल थक बे 1 2 3 जस्ट डन तो इंस्टॉलेशन प्रोसेस शुरू है किसे हम एक टी पुश कर रखी इंस्टॉलेशन शुरू हो गया मैं आपना देख के आप बार देखा बो So again, আমাদের ইনস্টলেশন প্রসেস কমপ্লিট এখন জাস্ট আমরা মেশিনটিকে রিবুট দিয়ে নেব সো আমাদের কাজ শেষ কমপ্লিটলি আমরা একটি লিনাক্স সেন্টওএস মেশিন ইনস্টল করেছি আমাদের ভার্চুয়াল বক্সের মধ্যে तो आमादेर चैनल का अवश्य सब्सक्राइब कर रखबें एवं आमादेर परवर्ती भिडियोगुलो देखार जोन्नो आर आमादेर चैनल भिडियो अवश्य लाइक करबें जस्ट और एकटू काज बाकी आछे आमादेर लाइसेंस आमरा जस्ट एक्सेप्ट करे निब डन जस्ट फिनिश कन्फिगारेशन আমাদের মেশিন রেডি সো পরবর্তীতে আমরা লিনাক্সের সব কাজগুলো দেখাবো যে কিভাবে আপনারা লিনাক্স ইন্টারফেস কমান্ড লাইন ইন্টারফেসগুলো ইউজ করবেন এবং লিনাক্সের সার্ভার কিভাবে ইনস্টল করবেন সার্ভার মেশিন কিভাবে ইনস্টল করবেন টাইম জোন দিয়ে দিই ঢাকা বাংলাদেশ নেক্সট স্কিপ फुल नेम एक यूजर नेम जो दी चाहिए एम यू आर दी मुराद नेक्स्ट पासवर्ड दीते चाहिए पासवर्ड दीची ना टर स्टार्ट यूजिंग लिनक्स সো ফাইনালি আমাদের মেশিন রেডি অ্যাপ্লিকেশনস প্লেসেস তো এগুলো আমরা লিনাক্সে কাজ কিভাবে করব সেটা দেখাবো এইভাবে ওপেন টার্মিনাল জাস্ট টার্মিনাল চলে আসছে আমরা যদি ডেট দেখতে চাই ডেট ইন্টার ডেট চলে আসছে যদি শুধু ডেট দেখতে চাই জাস্ট ডেট টাইপ করে একটু প্লাস परसेंटेज आर शुद्ध टाइम देखते पाच्छी डेट प्लस परसेंटेज कैपिटल आर जो दे शुद्ध टाइम देखते पारबो डेट प्लस परसेंटेज एक्स जो दे टाइम देखते पाच्छी বেশ কয়েকভাবে দেখা যায় ডেট প্লাস পার্সেন্টেজ এক্স আমরা ডেট দেখতে পাচ্ছি এখন ক্যাপিটাল এবং স্মল এস দিয়ে সো আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন থ্যাংক ইউ ফর ওয়াচিং আস